আমার সাথে। হ্যালো ফ্রেন্ড, এখন আমরা মোমো চ্যালেঞ্জ করতে চলেছি। এই যে মোমো আমার কাছে আছে 10টা, বুনুর কাছে আছে 10টা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। 1 2 3 স্টার্ট। এটা খাওয়া জানা নেই, হাত দিয়ে খাও। আমরা খাচ্ছি না, খাবো না তুমি। হাত দিয়ে আসলে পানিশমেন্টটা খুব মজাদার হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কয়টা আছে তো ভিডিও কয়টা আছে? লঙ্কা আসবে অঙ্কল দাও। ও আমি এসে আবার ডিস্টার্ব করলাম। হয়ে গেছে না? তোমার কত হইতেছে? আমার না তাহলে আমি খামার ঘরে আছি, ডাক দিস। হ্যাঁ হ্যাঁ ডাক দিস। হ্যাঁ আমি তাহলে খামার ঘরে যাই। Music. Number 2 punishment, কান ধরে উঠবো 50 বার। নে শুরু কর। 1 2 3 4 ভাই বোন 5 6 7 এক্সারসাইজ হয়ে যাচ্ছে। 8 9 10 11 আস্তে 11 করেই নেই। 11 12 13 14 15 16 17 বাস 17 তারা শুরু কর। কত হইলো ভাই? 21 আচ্ছা 21 ভাই ওইভাবে না তো, হাঁটু করে না তো। নে ফটাফট কর। আর কতক্ষণ পানিশমেন্ট? फटाफट कर आगे ताकि ना जी What? What the fuck?
এখন 3 নাম্বার পানিশমেন্ট হবে বাদাম বাদাম গানে ডান্স করবে। Music. বল পায়ের তোড়া না, তুই তোর করতে লাগবে, আমি পারি না। পায়ের তোড়া হাতে বেলা কর, তাড়াতাড়ি কর। পায়ের তোড়া হাতে বেলা থাকে যদি সিডি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। টাটা, আবার পরে দেখা হবে পরের নেক্সট ভিডিওতে।